হ্যালো আর আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি দেখাবো চিকেন অ্যান্ড মাশরুম উইথ হানি। রেসিপিটা অনেক ইজি আর অনেক মজার। আপনারা এটা অবশ্যই ট্রাই করবেন। দুইটা স্টেপে রান্নাটা হয়। ফার্স্টে চিকেনটাকে আমি টেম্পুরা দিয়ে ভালো করে মিক্স করে ব্যাটারটার সাথে চিকেন একটা একটা করে ভেজে নিব তেলে। তারপর হানি, মাশরুম, চিলি ফ্লেক্স, তারপরে গোলমরিচ সব কিছুর সাথে মিক্স করব একটা সসের মধ্যে। তারপরে কাঁচা পেঁয়াজ দিয়ে একদম সার্ভ করব। তো রোজা রেখে সারাদিন মুখে আপনাদের অনেক ভালো লাগবে এই খাওয়াটা। আপনাদের সুবিধার্থে আমি আরেকবার করে সব ইনগ্রিডিয়েন্টসগুলোর সাথে পরিচয় করে দেবো আপনাদেরকে। আমাদের লাগছে পেঁয়াজ, শ্রেডেড চিকেন, সয়া সস, টেম্পুরা ব্যাটার মিক্স, তেল লাগছে, চিলি ফ্লেক্স লাগছে, হানি লাগছে, গোলমরিচ গুঁড়া, আর মাশরুম আমি এক ক্যান নিচ্ছি, একটা ডিম লাগবে, আর টেস্ট অনুযায়ী আপনারা লবণটা ইউজ করবেন। তো আমি সেকেন্ড পার্টে যেই চিকেনটাকে আমি ভাজবো সেই পার্টে চলে যাচ্ছি। তো আমি চিকেনের মধ্যে হাফ টেবিল স্পুন লবণ দিয়ে নিলাম। তারপর 1 টিস্পুনের মতো সয়া সস দিব। তারপর এখানে আমি একটা ডিম দিয়ে দিচ্ছি। ডিমের সাথে একটু ব্যাটার দিতে হবে আমাদের। টেম্পুরা যে ব্যাটার মিক্সটা থাকে একটু দিয়ে দিচ্ছি, ওটা দিয়ে ভালো করে মেখে আমি এটাকে ভেজে নেব। ভেজে আমি আপনাদেরকে আবার দেখাচ্ছি। তেল গরম হলে আমরা চিকেনগুলি ভেজে নেব তেলের মধ্যে। অনেক ইজি একটা রেসিপি, আর কিন্তু খুব মজা, খেতেও অনেক মজা। আমরা মানে একটা একটা করে দিলেই বেটার, সব যেন একসাথে না দিয়ে দিই। একটা একটা করে দিচ্ছি আমি, একবারে ভাজা না হলে আরেকবারে ভাজবো ইনশাল্লাহ। সারাদিন রোজা রেখে এ ধরনের খাওয়া খুব মজা লাগে মুখে। রোজ ভাবি যে আজকে তেলের কিছু খাবো না, ওটস খেয়ে নেব, নাহলে একটু কাস্টার্ড খেয়ে নেব, ঠান্ডা কোনো ফিরনি খেয়ে, মানে এই এতগুলি দিন চলে গেল এই একটা জিনিস ভেবে ভেবেই যে আজকে তেলের জিনিস অ্যাভয়েড করবো, বাট ওটা তো হলো না। এভরিডে কিছু না কিছু খাচ্ছি, রিগ্রেট করছি, পরের দিন আবার খাচ্ছি। আসলে রোজার মাসে অনেক বেশি খাওয়া হয়ে যায়, আর রোজার মাসে মানুষ অনেকটা বেশি শুকায়। আমি I was 52 কিলোজ, এখন 51, জাস্ট 1 কেজি কমেছে। 1 কেজি কমেছে। আমি কমেছে যে এটাতেই খুশি, আসলে বাড়া উচিত ছিল অনেক। আর আমি এত বেশি ভাজা পোড়া খাই, রান্না করতে পছন্দ করি, খেতে পছন্দ করি। একটু ব্রাউনিশ কালার যখন হয়ে যাবে তখন উঠিয়ে ফেলবো আমরা, রাখতে হবে। আর আরও 2 মিনিটের মতো আমি চুলায় রেখে পরে আমি নামাবো। সাথে থাকবে। চিকেনটা এরকম ভাজা হয়ে গিয়েছে। এখন চিকেনটা আমি সাইডে রেখে সেম তেলের মধ্যে মাশরুমগুলো একটু ভেজে নেব। মাশরুমের সাথে আমার কিছু দেওয়া লাগবে না, মাশরুমটা জাস্ট আমি এমনিতে একটু ভেজে তুলে নেব। যে সসটা বানাবো সেই সসটাই এনাফ মাশরুমটার জন্য। তো মাশরুমটা আমি আলাদা করে আর কিছু করছি না। এত বেশি রোদ, এত বেশি তাপ, আর এত বেশি গরম, মানে ভিতরে মনে হয় সব শুকিয়ে গেছে আমার।
এমন করে মাশরুমগুলো একটু ভেজে নেব, জাস্ট হালকা ভেজে নেওয়া। মাশরুমগুলি ভেজে উঠিয়ে নেওয়ার পর আমি যেই হানির সসটার মধ্যে মাশরুম আর চিকেন অ্যাড করব সেই সসটা বানাবো। ভেজে নামিয়ে রাখবো। সো এখন আমি প্যানের মধ্যে সব দিয়ে দিচ্ছি, মাশরুম ভাজা মাশরুমটা আর ভাজা চিকেনটা দিয়ে দিচ্ছি সবচেয়ে প্রথম। এরপর আমি চিলি ফ্লেক্সটা অ্যাড করবো, যে যত ঝাল পছন্দ করে তত অ্যাড করে নেবেন। আমি বেশ অনেক ভালো অ্যামাউন্টের চিলি ফ্লেক্সটা অ্যাড করছি। লবণ কিন্তু আমি চিকেনের সাথে দিয়েছিলাম, আর সোয়া সসের মধ্যে তো একটু লবণ থাকে, মানে এই জন্য আপনি সোয়া সসটা দিলে লবণটা একটু কম দেওয়া লাগে। আর এখন আমি আবার গোলমরিচের গুঁড়োটাও দিয়ে দিচ্ছি একটু, বেশ 1 টিস্পুনের মতো। এবার আমি হানি অ্যাড করে দিব। হানিটা একটু বেশি অ্যাড করা লাগবে, বিকজ এটাই তো হচ্ছে অনুযায়ী আমাদের মেইন ইনগ্রিডিয়েন্টসটা। তো হানিটা অ্যাড করে দিচ্ছি। অ্যাপ্রক্সিমেটলি 4 টেবিল স্পুন আর টিস্পুনের মতো আমি হানি দিয়ে দিয়েছি। টিস্পুনই হবে, হানিটা দিয়ে দিয়েছি। একদম মিষ্টি মিষ্টি হবে, একদমই মজা হবে। যারা মিষ্টি পছন্দ করে তাদের জন্য কিন্তু খুবই মজার একটা রেসিপি এটা। আবার যদি কারো হানি দিয়ে না খেতে ইচ্ছা করে, হানিটা অ্যাভয়েড করতে পারেন আপনারা। পরে জাস্ট এটার মধ্যে একটু হালকা চিনি দিয়ে, লেবুর রস, ভিনেগার দিয়ে খেয়ে নিতে পারেন। বাট আমি হানি দিয়ে এটা আমার কাছে খুব ভালো লাগে। সিমিলার একটা রেসিপি গার্লিক দিয়েও হয়, কিন্তু আমি সবসময় গার্লিক না, আজকে যেন অনিয়নটার একটা ফ্লেভার পাওয়া যায় ভালো করে পেঁয়াজের, সেটার জন্য আমি বেশি করে পেঁয়াজ দিব। এখন পেঁয়াজটা দিয়ে দিতে হবে এই ফ্লেমটার মধ্যেই। পেঁয়াজটা মানে হাফ র আর হাফ ইয়ে থাকবে, কুক থাকবে। সো অমন থাকবে, আপনারা ট্রাই করে দেখতে পারেন। রেসিপিটা আসলে খুবই মজার। এটা এমনিতেই খেতে পারবেন, আবার এটা স্টিম রাইস দিয়েও খাওয়া যাবে। জাস্ট স্টিম রাইস দিয়ে খাওয়ার আগে কর্নস্টার্চটা গুলে একটু দিয়ে দিবেন, 1 টেবিল স্পুন কর্নস্টার্চটা গুলে দিয়ে দিবেন, তাহলে একদম খুব সুন্দর স্টিম রাইসের সাথে সার্ভ করতে পারবেন, জিনিসটা। আর এখন তো আমি খাচ্ছি হলো গিয়ে ইফতারে, জাস্ট বাটিতে বাটিতে করে সবাইকে সার্ভ করে দেবো একটু একটু করে। পেঁয়াজটা আরেকটু হয়ে গেলে আমি নামিয়ে নিব, আপনাদেরকে তখন আবার দেখাবো। আর সবচেয়ে লাস্টে যে জিনিসটা করবেন, বেশি করে অরেঞ্জ জুস দিয়ে নেবেন উপরে, আর না হলে লেমন জুস দিয়ে নেবেন, যার কাছে যেটা অ্যাভেলেবেল আছে। সো আমি লেমন জুসই দিচ্ছি, একটা ট্যাঙ্গি টেস্ট আসবে। আশা করি সবাই ট্রাই করবেন এটা। তৈরি হয়ে গেল চিকেন অ্যান্ড মাশরুম উইথ হানি। আশা করি সবাই এটা ট্রাই করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।